তীব্র তাপপ্রবাহের কারণে দক্ষিণ পশ্চিম ইউরোপের দেশগুলোতে দাবানল ভয়াবহ আকার ধারণ করেছে। প্রচণ্ড তাপপ্রবাহে যুক্তরাজ্যে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। দেশটির বিভিন্ন এলাকায় প্রথমবারের মতো রেড অ্যালার্ট জারির পর এ ঘোষণা দেওয়া হয়েছে। দাবানলে পড়ছে পর্তুগালের বিভিন্ন এলাকা। ভূমধ্যসাগরীয় দেশ স্পেন ও ফ্রান্সের দক্ষিণ পশ্চিমাঞ্চলেও বেড়েছে দাবানলের তীব্রতা। এসব দেশে দাবানল নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের হাজারো কর্মীকে হিমশিম খেতে হচ্ছে। মোতায়েন করা হয়েছে বিমান। স্পেন ও পর্তুগালের প্রচণ্ড তাপদাহে ৩২২ জনের মৃত্যু হয়েছে। পর্তুগালের উত্তরাঞ্চলে দাবানল নিয়ন্ত্রণে নিয়োজিত থাকা একটি বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হয়েছেন। স্পেনের সীমান্তবর্তী ফজসোয়া এলাকায় এটি বিধ্বস্ত হয়। বিমানটি থেকে দাবানলের এলাকায় পানি ফেলা হচ্ছিল। এছাড়াও অস্বাভাবিক তাপে গরমে পুড়ছে ইউরোপ, আমেরিকা, এশিয়ার বিশাল অংশ। জলবায়ু পরিবর্তনের কারণে রুদ্ররূপ ধারণ করেছে বিশ্ব আবহাওয়া। দাবানল ছড়িয়ে পড়েছে ফ্রান্স, স্পেন, পর্তুগাল, তুরস্ক, জার্মান, মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস, ক্যালিফোর্নিয়া, কলোরাডো, ওকলাহোমা, আরকানসাস সহ কয়েকটি শহরে। বহু দেশে তাপমাত্রা 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস পেরিয়েছে। ফ্রান্সের জিরোন্দ অঞ্চলের বিভিন্ন এলাকায় আগুন ছড়িয়ে পড়ছে। সেখান থেকে 14,000-এর বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। স্পেনের দক্ষিণাঞ্চলের মিজাজ পাহাড়ে দাবানল ছড়িয়ে পড়ায় প্রায় 2,300 মানুষ সেখান থেকে সরে গেছে। টোরেমলিনোস এলাকার সাগর তীরে অবকাশ যাপনে যাওয়া লোকজন বলেছেন তারা পাহাড়ের ওপর ধোঁয়ার কুণ্ডলী দেখেছেন। কয়েক সপ্তাহের ব্যবধানে দক্ষিণ পশ্চিম ইউরোপ ঘিরে এটি দ্বিতীয় দাবদাহের ঘটনা। বিজ্ঞানীরা এর জন্য জলবায়ু পরিবর্তনকে দায়ী করছেন। তাদের পূর্বাভাস অনুযায়ী আরও ঘন ঘন এ ধরনের চরম আবহাওয়ার মুখোমুখি হতে হবে। হাজার হাজার হেক্টর এলাকা ধ্বংস হয়েছে দাবানলে। এ সপ্তাহের শুরু থেকে সৃষ্ট দাবানলে ফায়ার সার্ভিসের বেশ কয়েকজন কর্মী মারা গেছেন। এছাড়া দাবানলে মারা গেছে কয়েকশো মানুষ। ফ্রান্সের দক্ষিণ পশ্চিম গিরন্ডে অঞ্চলের উপকূলীয় শহর আরকাচনে ফায়ার সার্ভিসের কর্মীরা দাবানল নেভাতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। গত মঙ্গলবার সেখানে সৃষ্ট দাবানল এখন পর্যন্ত 10,000 হেক্টর এলাকা গ্রাস করেছে। 5টি উড়োজাহাজ ও ফায়ার সার্ভিসের 1,200 কর্মী সেখানে দাবানল নেভাতে কাজ করছেন। লেফটেন্যান্ট কর্নেল অলিভিয়ার চ্যাভাতে বলেন, এটা বিশাল কাজ। ফায়ার সার্ভিসের কর্মীর মুখপাত্র আর্নল্ড মেন্দোসে বলেন, গত শনিবার আরও কয়েকশো মানুষকে এলাকা ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। গত কয়েক সপ্তাহ জুড়ে প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছে উত্তর গোলার্ধের বড় অংশের লোকজন। কিছু কিছু অঞ্চলের তাপমাত্রা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। শুষ্ক আবহাওয়া এবং তাপমাত্রা বাড়তে থাকায় মধ্য ও দক্ষিণ ইউরোপের বেশ কিছু দেশে দাবদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। চরম ভাবাপন্ন আবহাওয়ার কবলে পড়েছে জার্মানি, বেলজিয়াম, গ্রিস, সুইডেন, হল্যান্ড, যুক্তরাজ্যের কিছু অংশ, ফ্রান্স, জার্মান, স্পেন, ইতালি সহ বিভিন্ন দেশ।